আরে এই কুকুর ছানাটি তো এটার ভিতরে ঢুকে গেল, এখন কি হবে? আরে এই লোকটি তো এসে এখানে এই জায়গাটাকে বন্ধ করে দিচ্ছে, মনে হয় এখানে সে এখন আগুন ধরিয়ে দিবে। তাহলে এই কুকুর ছানাটি তো এখানেই পুড়ে মারা যাবে। কুকুর ছানাটির মা এবার বুঝতে পেরে এই ব্যক্তিটাকে কামড়াতে থাকে, যাতে করে কুকুর ছানাটিকে বের করে। এই কুকুরটি কি পারবে তার বাচ্চাটাকে বাঁচাতে, নাকি পারবে না? মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, সেই মাকে আমরা কতজনই বা ভালোবাসি। তোমরা যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্টে আই লাভ ইউ মা লিখে যাও। দেখা যাক কতজন তার মাকে ভালোবাসে। সবশেষে কুকুরটি তার বাচ্চাটিকে বাঁচিয়ে নিল। সত্যি বলতে মায়ের ভালোবাসা এমনই হয়ে থাকে।